হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। আমি মলয়। তো আজকে যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে ফল সিলিং লাইট। তো আমার কাছে যেটা আছে সেটা কিন্তু 10 ওয়াটের হ্যাভেলসের ফল সিলিং লাইট। এটারই আনবক্সিং এবং রিভিউ করবো বন্ধুরা। তো বন্ধুরা, যারা যারা ফল সিলিং করতে যাচ্ছ তাদের জন্য এই ভিডিওটা সব থেকে বেস্ট হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেল যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, এবং যারা আগে থেকে আছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্যাকেটিং ঠিক এই রকম। তো বন্ধুরা, এখানে যে ব্র্যান্ডটা আছে সেটা কিন্তু হ্যাভেলস, খুব বড় একটা ব্র্যান্ড আছে। তো এই হচ্ছে সেই লাইট। তো বন্ধুরা, এই লাইটের যে ওয়ার্ড আছে দেখতেই পাচ্ছ, এখানে 10 ওয়াটের এলইডি লেখা আছে, ট্রিম নেক্সট লেখা আছে, এলইডি প্যানেল রাউন্ড। তো বন্ধুরা, এই যে এলইডিটা আছে এটা কিন্তু রাউন্ড এলইডি প্যানেল লাইট, মানে এটা ফল সিলিংয়ের কাজে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এখানে যেই শেপটা দেখতে পাচ্ছ এখানে রাউন্ড লেখা আছে। আর যে লুমেন পাওয়ারটা বন্ধুরা, 750 লুমেন পাওয়ার, খুব ভালো একটা লুমেন পাওয়ার বন্ধুরা। তো বন্ধুরা, যে কোনো জিনিসে এই প্যানেল লাইটের যে আলোটা নির্ভর করে সেটা কিন্তু লুমেন পাওয়ারের উপর। লুমেন পাওয়ারটা যত বেশি হবে সেই ক্ষেত্রে কিন্তু এলইডির আলোটা ততটা আরও উজ্জ্বলতা বেশি হবে। তো বন্ধুরা, এই জায়গাগুলো তোমরা একটু দেখে নেবে প্যানেল লাইট কেনার সময়। তো বন্ধুরা, আমি এই সাইডে একটু চলে যাই। এখানে স্পেসিফিকেশন যেটা দেওয়া আছে বন্ধুরা, হাই পাওয়ার ফ্যাক্টর ড্রাইভার দেওয়া আছে এটার মধ্যে, এবং অপারেশন ভোল্টেজ যেটা দেওয়া আছে 220 থেকে 240 ভোল্ট এসিতে দেওয়া আছে। আর লং লাইফ লেখা আছে, 25,000 আওয়ার্স লেখা আছে লং লাইফ। আর বন্ধুরা, এখন যে সিস্টেমটা বেরিয়েছে সেটা কিন্তু 3 KB সার্চ প্রোটেকশন। তো এই জায়গাটা একটু একটা কথা বলবো আমি, এটা কিন্তু 4 KB সার্চ প্রোটেকশন হলে ভালো হতো। তো 3 KB সার্চ যে প্রোটেকশন আছে এটা একটু লো কোয়ালিটি হয়ে গেল। তো বন্ধুরা, এখানে একটা জিনিস দেখে নাও, এখানে যে টেম্পারেচার যেটা দেওয়া আছে 10 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 50 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা লেখা আছে এটা বন্ধুরা। তো এই জায়গাটা আমি ভালো করে দেখে নিই, যে আইটেম যে নেমটা আছে বন্ধুরা এলইডি প্যানেল লাইট, আর মডেল যেটা আছে বন্ধুরা ট্রিম নেক্সট এলইডি প্যানেল লেখা আছে 10 ওয়াট রাউন্ড। তো এখানে 10 ওয়াটের এটা লেখা আছে 6500K। আর নেট কোয়ান্টিটি বাক্সে যেহেতু একটাই আছে সেখানে 1 নস লেখা আছে। আর ওয়াট এখানে দেখতে পাচ্ছ 10 ওয়াট লেখা আছে এটা। তো এখানে যে এমআরপিটা দেওয়া আছে যেটা 729 টাকা এমআরপি আছে। তো সঙ্গে থাকে অবশ্যই রিয়াল প্রাইসটা বলবো বন্ধুরা। চলো ভিতরে দেখা যাক। তো বন্ধুরা, এরকম একটা প্যাকেটিংয়ের ভিতরে আছে। তো দেখতে পাচ্ছ এখানে যে এলইডির এই এতটুকুর মধ্যেই আলোটা আসবে, আর এখানে কিন্তু এই যে ফল সিলিং করার যে আটকানোর জায়গাটা ঠিক এতটুকুর মধ্যে কিন্তু আটকে থাকবে। তো এখানে পিছনে যেটা করা আছে এটা পিভিসি করা আছে, সামনেরটাও পিভিসি আছে, এই পিছনেরটাও পিভিসি আছে, আর এরকমটা ক্লিপের মধ্যে আছে। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাডাপ্টার। তো এই এলইডির এই একটা অ্যাডাপ্টার আছে। তো এটা একদমই ফিক্সড, এটা কিন্তু কোনোভাবে খোলা যাবে না, দেখে নাও ভালো করে। তো এই স্প্রিংয়ের সাহায্যে কিন্তু আমরা ফল সিলিংয়ে ব্যবহার করব। তো বন্ধুরা, এখানে যে স্পেসিফিকেশনগুলো লেখা আছে সেম এখানে লেখা আছে, আর এটা নভেম্বরের 2022-এর। তো বন্ধুরা, এখানে একটা বিষয় যেটা, এটা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি আছে। তো যে দোকান থেকে নেবে অবশ্যই একটা সই সিগনেচার করিয়ে নেবে, যদি 1 বছরের মতো খারাপ হলে অবশ্যই সেটা রিপ্লেস পেতে পারো। তো বন্ধুরা, আমরা একটু আলোটা টেস্ট করব। তো বরাবর মতো আমার এক্সটেনশন কর্ড প্রয়োজন, তো আমি এক্সটেনশন কর্ড নিয়ে নিলাম একটা। তো এবার আমরা দেখে নেব আলোর কেমন হচ্ছে। তো বন্ধুরা, একটু লুজ হচ্ছে। তো বন্ধুরা, দেখে নাও আলোর যে কোয়ালিটিটা আছে, একদমই ব্রাইটনেস, খুবই ভালো একটা ব্রাইটনেস আছে, দেখতে পাচ্ছ। আলোটা অনেকটাই বেশি 10 ওয়াট হিসাবে। তো বন্ধুরা, এটা যেটা যে ভোল্টেজ ক্যাপাসিটি যেটা দেখলাম 3 KB প্রোটেকশনের জায়গায় 4 KB হলে ভালো হতো, কিন্তু যে প্রাইসটা বন্ধুরা আছে সেটা কিন্তু এটার আমাদের হোলসেল যে প্রাইসটা আছে সেটা কিন্তু 325 টাকা এটার হোলসেল প্রাইস আছে। তোমরা অবশ্যই এটা বাই করতে পারো।
আর এটা আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্কও দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা চেক করতে পারো কী প্রাইস আছে এটা। তো আশা করি অনলাইনের থেকে অফলাইনেই দামটা তোমরা কম পাবে, তো সেই জায়গাটা তোমরা একটু চেক করে নিও। আর এটা অবশ্যই ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। আর 12-13 রুমের মধ্যে তো মোটামুটি 4টা থেকে 6টা লাগলেই সাফিসিয়েন্ট তোমরা আলো পাবে, এটুকু একদম গ্যারান্টি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকম নতুন নতুন ভিডিও আমি এনে থাকি। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।